গান এবং জ্ঞান এই দুটো না আমার কাছে ঠিক জানি না, মানে কবে গান ভালোবাসলাম যবে জ্ঞান হলো, না গান মানে জ্ঞান হলো তবে গান ভালোবাসলাম। এমন একটা পরিবারে জন্মেছিলাম যেখানে দিবারাত্রি গান শুনতাম বাবার কাছে, এবং প্রথিতযশা শিল্পীদের আনাগোনা ছিল বাড়িতে। আমার কাছে শরীর কাকু মানে একটা প্রচন্ড একটা উচ্ছ্বাস, একটা মিউজিক্যাল মানুষ, একদম শুরুর কথা বলছি, তখন ছোট, ভীষণ ভীষণ সুন্দর সুর। সুরের কথাই আগে বলবো, তখন তো কথা বুঝতাম না। ভীষণ ভীষণ মন কাড়া সুন্দর সুন্দর সুর, অপূর্ব ছন্দ, কথা এবং সুর শরীর চৌধুরী এই একটা কথা আমাকে ভীষণ টানত। না জানি কি খাজানা আছে তার মধ্যে, খুলে দেখি একবার, সেই রকম। এইভাবে চলতে চলতে ধীরে ধীরে বড় হতে হতে মাঝে মাঝে ভুলভাল কথাতেও গান করতাম, সুরটা ঠিক রাখতাম। মিউজিকগুলো মুখস্থ হয়ে গেছিল, লালা লালা করে, দাঁড়াদিড়ি করে, প্যাপা প্যাপা করে, যেরকম করে করে গাইতাম। কথাগুলো ভুলভাল বলতাম। একদিন বাবা প্রায় শোনে আমি গাই, উল্টোপাল্টা গাই। বাবা একদিন বলল, সলিল কাকুকে তো তোর খুব ভালো লাগে, তো কথাগুলো তো ঠিক করে গাস না, আমার যেন কেমন লাগে। বাবা বলল, কথায় আবার কি আছে, গান তো গান, কথা আবার এমন কি ব্যাপার। গানটাকে বোঝাতে শুরু করলো বাবা, নিজের গান, অন্যদের গান, সঙ্গে কথা যে কত ইম্পর্টেন্ট একটা গানের জন্য, সেটা ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করলাম। আর এখন এই বয়সে এসে আমি মানে বুঝতে পারি না কোথায় হারিয়ে যাই সলিল কাকুর গানগুলো শুনে, যাই হোক এই সমস্ত। এখানে একটাই কথা মনে আমার আসছে, যে মনে করে জনম জনম ধরে তোমার আমারে নিয়োজন, ও শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি। এরা কোনো নেই প্রয়োজন, শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি। এরা কোনো নেই প্রয়োজন, তুমি আসবে ভালোবাসবে, তাই আমার ভুবনে রবে রসের তোর আয়োজন, ও শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি। এরা কোনো নেই প্রয়োজন।
বরং না গেলেও হবে, এই কেমন কথা। যাকে শুনে দেখি কি গান। তো মা যেই চালিয়েছি দেখি শরীর কাপুর কণ্ঠ। একদিন আমরা সবাই মিলে সূর্য দেখবো বলে চললাম টাইগারে। বাপরে, সে যে শুনেছি না, মনে হচ্ছে যেন কাকু কোথা থেকে যেন মানে কোথা থেকে বলছে এবং কি বলে, মানে ছোট তো যাই হোক, তো মানে অদ্ভুত সুন্দর গান। আমি একটু গাইছি, তখন স্কেল দিতে কেন আমি নিজে যাই না আমি কোন স্কেলে গাইবো, আমি একটুখানি গাইছি। প্রথমে তো কাকু অদ্ভুতভাবে বলবে কথাগুলো, এমনভাবে বলবে যে ওখানেই মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। যেখানে বলছে টাইগার হিল, টাইগার হিল, টাইগার হিল। একদিন আমরা কজন মিলে সূর্য দেখব বলে চললাম টাইগার হিল, টাইগার হিল থেকে সূর্য ওঠা দেখা ভীষণ মজার। কাঁচনা থানায় ঘুরে আবির গুলাল নিয়ে হাগুয়ার ভাগ খেলা খেলতে খেলতে নাকি সূর্য ওঠে, তাই দেখবো বলে সকাল হওয়ার আগে আমরা কজন মিলে চললাম। একদিন আমরা কজন মিলে সূর্য দেখবো বলে চললাম টাইগার হিল, টাইগার হিল থেকে সূর্য ওঠা দেখা ভীষণ মজার। সোনার থানায় ঘুরে আবির গুলাল নিয়ে হাগুয়ার ভাগ খেলা খেলতে খেলতে নাকি সূর্য ওঠে, তাই দেখবো বলে সকাল হওয়ার আগে আমরা কজন মিলে চললাম টাইগার হিল, টাইগার হিল, টাইগার হিল। আমি শুনছি, সব শুনছি, এবার আবার কাকুর গলা এলো হিমালয়, যেন মৌন ঋষির মতো মগ্ন ধ্যানে। লতা দিদির গলা এলো সেই গানটা, কিন্তু তারপরে একটা কি হয়ে গেল যেন, হ্যাঁ খুব একটা ঝড় ঠড় উঠলো, মনটাও খুব খারাপ হয়ে গেল। শুনছি তো মন দিয়ে গিলছি যাকে বলে, তো ঝড় ঠড় উঠে কী সব হয়ে গেল। তারপরে একটা অদ্ভুত কি একটা কথা শুনলাম, পশ্চিম থেকে একটা সূর্য উদয় হচ্ছে। প্রথমে না খুব খটকা লাগলো, ই কি পড়ে সবসময় পড়ে এসেছি দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট, এবার সান রাইজেস ইন দ্য ওয়েস্ট, এ আবার কোন সান, কি জিনিস, হ্যাঁ বুঝতে পারছি না। ওখানে এসে থেমে গেলাম, মনের মধ্যে খটকা লাগলো, থেমে গেলাম, কি হচ্ছে ব্যাপারটা। আবার শুরু করলাম শুনতে, ভুলভাল শুনিনি তো না। আবার ওইখানে সেই প্রচণ্ড ঝড় হলো, সেদিন আর সূর্য ওঠা দেখা গেল না, টাইগার হিল থেকে সূর্যোদয় হলো না। সবাই খুব দুঃখ পেয়েছে, সবাই চলে আসছে, মন খারাপ সবার, কিন্তু পশ্চিমে আবার একটা সূর্য উদয় হচ্ছে না। কোনো ভুল তো করিনি, ঠিকই শুনছি। পশ্চিমেতে যেন হচ্ছে উদয়, তাই দেখবো বলে আশায় ধরে না, আবার আশায় ধরে আমরা সবাই মিলে চললাম। সেই পশ্চিমের আলোটা কি না, আমাদের মা দাঁড়িয়ে আছে লণ্ঠন হাতে। মানে আমি না সত্যি আমার এখনো গলা মানে পুরো বুঝে আসছে, আমি বলতে পারছি না। যে যখন বুঝতে পারলাম যে অভয় দেওয়ার জন্য মা দাঁড়িয়ে আছেন ওই অন্ধকারে লণ্ঠন নিয়ে, সেটাই পশ্চিম থেকে উঠে আসা সূর্য, যে আমাদের আবার নতুন পথ, নতুন দিগন্ত, নতুন দিশার দিকে এগিয়ে নিয়ে যাবে। মানে এখনো ভাবতে গায়ে কাটাতে, গাইতে মানে গাওয়া সম্ভবই নয়, এগুলো শোনার জন্য সত্যি গাওয়া সম্ভব নয়। এবং এই যে বাবার কথাটা তখন আমার বাবার কথাটা তখন বারে বারে আমাকে মনে নাড়া দিল যে আগে কথা পরে গান, আগে কথা পরে গান। এবং যখন কেউ কথা লিখেন তখন তিনি এমন একটা চিত্র তার মধ্যে আঁকেন, তিনিও একটা কিন্তু সুর ভাবেন, তিনিও একটা সুর ভাবেন। এবং যেখানে সলিল কাকু, সেখানে তো এই প্রশ্ন উঠবেই না যে কথার সঙ্গে গান একেবারে একাত্ম হয়ে যাবে। আমি জানি এই গানটা কেউ গায়নি, তাই আমি একটুখানি গাই। আমার ছেলের নাম না আমি সলিল কাকুর এই গানের উপরে রেখেছি, আমার ছেলের ডাক নাম ধিতাম, তা আমি একটু ধিতামটা একটু গাই, আমার ভালো লাগে গানটা। আপনারা
হয়তো স্কেলটা একটু নিচু টিচু হতে পারে। ওই চাঁদের সীমানায় পাগল বনরাকে চম্পা ছুটে যায়, আর বর্গিরা সভাকে কোমর বেঁধে যায়। আয় রে অনেক ছোট থেকে পিঙ্কির সাথে ভাব, ও ফ্রক আমিও ফ্রক, এমন সময়কার বন্ধু আমরা। কি বলবো, মানে এত গুণী একজন বাবা, কিছুটা আমিও সেটা মানে কিছুটা কেন বলবো, পুরোপুরি ওর মতোই আমার ফিলিংস। আমার বাবা অত্যন্ত গুণী। এই গুণী বাবাদের কাছে পেলে যেটা হয়, আমি জানি, আমি ওর মনের কথা বলি, সেটা হচ্ছে আমারও হতো কতটা নিতে পারবো, কতটা গ্রহণ করতে পারবো। সারাক্ষণ গান চলছে, সারাক্ষণ 24 ঘন্টা বাড়িতে গান, হারমোনিয়াম বন্ধ হয় না। আমার বাড়িতে হারমোনিয়াম বন্ধ হতো তখনই যখন বাবা প্রোগ্রামে যেত, গাড়িতে উঠতো, এছাড়া হারমোনিয়াম বন্ধ নেই। এই যে গানের পরিবেশে থেকে বড় হওয়া এবং এমন গুণী মানুষদের মানে কি বলবো সন্তান হওয়া, সেটা মানে যেমন খুবই ভাগ্যের, তেমনি তারা চলে যাওয়াটাও খুবই মানে ভীষণই দুর্ভাগ্যের আমাদের কাছে, অন্তত আমরা মনে করি। কিন্তু এরা তো কখনো চলে যায় না, এরা থেকেই যায়। কিন্তু ওই যে বললাম, এরা গুণী হলেও বাবা, এই যে বাবার ব্যাপারটা, এটা আমি জানি পিঙ্কি ফিল করতে পারবে আমার সঙ্গে। বাবা কিন্তু একটা অন্য জায়গা। আর সত্যি সত্যি যে সেই বাবা যদি গুণী বাবা হয় তাহলে আরেকটু অন্যরকম, কিন্তু সব কিছুর পরেও সে বাবা। তো আমি সত্যি কথা মানে বলি যে সকলের কাছে বাবা যেরকম প্রিয়, আমাদের কাছে আমাদের বাবা ঠিক তেমনই প্রিয়, এবং গুণী হওয়ার জন্য আরো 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 বেশি প্রিয়, যেহেতু এত মানুষ তাকে ভালোবাসে। সেটাই আমাদের সব থেকে বড় পাওয়া বলে অন্তত আমি মনে করি আমার এই জীবনে। সবাই মিলে গেল ধিতান ধিতান গলি কে মাদলে তান তুলি, ধিতান ধিতান গলি কে মাদলে তান তুলি, আনন্দ মুছলে আকাশ ভরে যোছনায়, আই ছুটে সকলি এই মাটির ধরা তলে, আই ছুটে সকলি এই মাটির ধরা তলে, আজ হাসির কদলে নতুন জীবন গড়ি যায়। আয় রে আয়, লগন বয়ে যায়, নিগুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বলে ডাকে চম্পা ছুটে যায়, ভর্গিরা সভাকে কোমর বেঁধে যায়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনাক না তিনতিনা এই বাজারে প্রাণ বিনা, ধিনাক না তিনতিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এই দেশ তোমার আমার, এই আমরা ঘরে খামার, এই দেশ তোমার আমার, এই আমরা ঘরে খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, একুর ভুল করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে যায়, ভর্গিরা সভাকে কোমর বেঁধে যায়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। আমি এটুকু বলতে পারি যে আমি সলিল কাকুকে শ্রদ্ধা জানিয়েছি সত্যি আমার ছেলের নামটা দিতাম রেখে। এটা আমার ব্যক্তিগত